উৎসব মুখর রাজবাড়ি সারা দিনের আনন্দ যাপনের পর ক্লান্ত হয়ে ঘুমোচ্ছে। রাজা রানীর চোখে নেমেছে নিশ্চিন্তের ঘুম। যুবরানী সদ্যজাত সন্তানকে আঁকড়ে ধরেছে পরম মমতায়। চোখের পাতা জুড়ে রয়েছে মায়াবী ঘুমের কোমল স্পর্শ। দাস দাসী প্রহরী সবাই ঘুমে অচেতন। মধ্যরাত, বাতায়ন পাশে জেগে আছে শুধু একজন। পূর্ণিমার চাঁদটা আজ উজাড় করে দিয়েছে তার আলোর ডালি। জ্যোৎস্নার নরম আদর গায়ে মেখে বড় প্রেমময় হয়ে উঠেছে পৃথিবী। আজ তার স্নিগ্ধ রূপের কাছে তুচ্ছ মনে হয় রাজ সিংহাসন। সংসারের সমস্ত পূর্ণতা মাথা নত করে দাঁড়ায় এই আলোকিত অনন্ত শূন্যের মন্দির প্রাঙ্গণে। আর দেরি নয়, সুদূর নক্ষত্রলোক থেকে ভেসে আসছে উদাত্ত আহ্বান। মহাবিশ্বের মহান সত্য অবরুদ্ধ হয়ে আছে বাসনার জালে। ক্ষণিক সুখী চাড়ালে থাকা মহাসত্যের প্রকাশ যজ্ঞের ভিত্তি হয়েছ তুমি। অসহায় মানুষকে দিশা দেখাবার অঙ্গীকার করেছ নিজেরই কাছে। সেই সত্য রক্ষার শুভ লগ্ন উপস্থিত। নেমে এসো পথে, নেমে এসো। ঘর ছেড়ে ধীর পায়ে বেরিয়ে এলেন রাজকুমার সিদ্ধার্থ। স্নেহময় পিতামাতাকে জানালেন শেষ প্রণাম। বুকের ভেতরটা টনটন করে উঠল। এবার পায়ে পায়ে এগিয়ে গেলেন রাজবধূ গোপার মহলে। রাহুলের ফুটফুটে মুখটা সদ্য ফোটা শতদল হয়ে হৃদয়ে আঁকা হয়ে থাকল। মনে মনে রাহুল জননীর কাছে ক্ষমা চেয়ে অকম্পিত পায়ে বেরিয়ে গেলেন রাজপ্রাসাদ থেকে। পেছনে পড়ে রইল রাজ সিংহাসন আর পরিপূর্ণ সুখের মায়াময় সংসার। নিঃশব্দে এসে দাঁড়ালেন আলোয় ভেজা পথে। সারথি ছন্দকের সুব্যবস্থায় রথ ছিল প্রস্তুত। রথে ওঠার আগে থমকে দাঁড়ালেন। শুধু একটা মাত্র ক্ষণ, তারপর মহাভিনিষ্ক্রমণ। রথ থামল কপিলাবস্তুর প্রান্ত দেশে। একে একে অলঙ্কার রাজবস্ত্র সব খুলে ছন্দকের দেওয়া গৈরিক বসনে ঢেকে নিলেন সোনার অঙ্গ। মহাবিদায়ের ক্ষণে চারটি চোখের জল মিশে হল নব ইতিহাস। রাজা প্রজার ভিত কেত খুঁজে জয় হল মানুষের দেবতার। সাক্ষী থাকল রাত জাগা চাঁদ, অগণিত নক্ষত্র, অনন্ত আকাশ আর নিষ্পন্দ গাছের সারি। জন্মভূমিকে প্রণাম জানিয়ে এগিয়ে চললেন একা অমিতাভ সত্যের অন্বেষণে। Shanam Gacchami.